আমি কারো বন্ধু হতে পারিনি। আমি বন্ধু হয়েছি সবার, কিন্তু বন্ধুর মতো বন্ধু হতে পারিনি কখনোই। আমি সবার বন্ধু, অথচ আমার বন্ধু কেউ না। এর থেকে হৃদয় বিদায়ক লাইন আর হতে পারে না। আমি সবার প্রয়োজন হয়েছি, কিন্তু প্রিয়জন হইনি কারো। আমার খারাপ সময়ে কাউকে পাশে পাইনি। আমার দুঃখের গল্প, আর্তনাদ কেউ শুনেনি কখনো। যখন যে মানুষটাকে আমার বেশি প্রয়োজন ছিল, সেই মানুষটাই আমাকে তার ব্যস্ততা দেখিয়েছে। বন্ধুত্ব বুঝি এমন হয়? আমি তো জানতাম বন্ধুত্ব নাকি আত্মার সম্পর্ক। সবাই ছেড়ে গেলেও কখনো নাকি বন্ধুরা ছেড়ে যায় না। আমার হাসি মুখের তীব্র কষ্টের পরিমাণ কেউ কখনো পরিমাপ করতে পারেনি। মিথ্যে হাসির আড়ালে কান্নারত চোখটা কেউ কখনো দেখেনি। বন্ধুরা বুঝি এমনই হয়? বন্ধুরা নাকি সব বুঝতে পারে, তাহলে আমারটা বুঝলো না কেন? কখনো আমার জন্মদিনে নোটিফিকেশন না যাওয়া পর্যন্ত শুভেচ্ছা পাইনি, অথচ তাদের জন্মদিনে আমার একটা ছোট্ট বার্তা ঠিক থাকতো। আমার একাকিত্বের সময় কেউ কখনো পাশে এসে বলেনি, তোর কি খুব খারাপ লাগছে? আমার ফোলা চোখ দেখে কেউ কখনো জিজ্ঞেস করেনি, তুই কান্না করেছিস কেন? আমি সবার বন্ধু ঠিক, কিন্তু অতটা বন্ধুর মতো হয়ে উঠতে পারিনি। তাদের প্রিয় বন্ধুদের তালিকায় নাম লিখাতে পারিনি। বন্ধুর মতো বন্ধু হলে তো সব জায়গায়ই আমার খবর থাকতো। আমার খারাপ সময়ে আমার থেকে তারা বেশি সাপোর্ট করত। আমি কারো বন্ধু হতে পারিনি, তাতে কি হয়েছে? এত আক্ষেপ, অভিযোগ কি আর তারা বুঝবে? তাই এখন আমি নিজেই আমার বন্ধু। আমার ভালো লাগা, খারাপ লাগা আমি নিজেই জানি। নিজেই নিজের ডাকবাক্স। অপ্রয়োজনীয়, প্রয়োজনীয় সব কথা এখানে ফেলি। এখন আর মন খারাপের প্রহরে কেউ পাশে থাকার আশা করি না। নিজেই নিজের মন ভালো করি। আমি বুঝে গেছি, নিজের থেকে বিকল্প বন্ধু আর হয় না। আমি এখন ভালো আছি। আমার আমিকেই নিয়ে আমি খুব ভালো আছি। এই শহরে আমিই একমাত্র আমার বন্ধু।